আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আপনারা সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সিলেট মদিনা মার্কেট, খান বাজার, পাখি হাউস। এখানে সব ধরনের পাখি মিলে, ক্যাট মিলে, খরগোশ, এভরিথিং সব মিলে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। সব ধরনের পশু পাখির খাদ্য মিলে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট করবেন।